अहमदाबाद पुरानो बस स्टैंडे विभिन्न कर्मसूचर मध्य दिए प्रयात संगीत शिल्पी के के श्रद्धा जाना हल बृहस्पतिवार सन्ध्य एदिन प्रथम अहमदाबाद शहीद बेदी के छवि पुष्पार्घ निवेदन है मोमबाती प्रज्वलन है पशाशी केकर गावा विभिन्न गान लिए एक संगीत अनुष्ठान अनुषित है कौशिक दास अभीर चौधरी अनिर्बाण मंडल सह अन्यरा उपस्थित छेन दिन कर्मसूची पहला जुलाई राज्य प्राक्तन मुख्यमंत्री तथा प्रभातप्रतिम चिकित्सक डॉ विधानचंद्र राय जन्मदिन उपलक्षे पालित हो डॉक्टर्स डे से ही मत रायगंज शहरे डॉक्टर्स डे पालन करल उत्तर दिनाजपुर जिला कांग्रेस रायगंज शहरे प्रयास भवने जिला कांग्रेस आयोजित डॉक्टर्स डे कर्मसूची उपस्थित छिलेन उत्तर दिनाजपुर जिला कांग्रेस सभापति मोहित सेनगुप्त विशिष्ट चिकित्सक डॉ अनिंद्य सरकार डॉ तापस भुइया सह विशिष्ट व्यक्तिबर्ग डॉ विधानचंद्र राय प्रतिकृतिते माल्यदान और पुष्पार्घ अर्पण करें तारा भिनराज्ये काजे गिये दुर्घटनाय मृत्यु हलो दक्षिण दिनाजपुरे दुई परिचयी श्रमिकेर मृत दुई युवकेर नाम कनक पाहान एबं बादल पाहान तादेर बाड़ी दक्षिण दिनाजपुर जिलार हिली थाना त्रिमोहिनी महिष्णटा एलाकाय तारा दुजनेई ओड़िशार खड़गो रोडे ब्रिजे काज करतेन शुक्रवार भोर 5:30 नागाद निर्माण सामग्री बोझाई लरी तादेर शोबार घरे आचमका नियंत्रण हारिये ढुके जाय सेखाने तारा चापा पड़े मृत्यु हय मर्मान्तिके दुर्घटनार दुःसंबाद बाड़ीते पौंछने एलाकाय शोकेर छाया नेमे एसेछे राज्य प्राक्तन मुख्यमंत्री तथा प्रभात प्रदीम चिकित्सक डॉ विधानचंद्र राय जन्मदिन उपलक्षे शुक्रवार पहला जुलाई पालित हल डॉक्टर्स डे से ही मत रायगंज शहरे डॉक्टर्स डे पालन करल इंडियन मेडिकल एसोसिएशन और रायगंज पौरसभा कर्तृपक्ष शुक्रवार रायगंज शहरे विधानचंद्र राय सरणीते प्रयात प्राक्तन मुख्यमंत्री विशिष्ट चिकित्सक डॉ विधानचंद्र राय प्रतिकृतिते माल्यदान और पुष्पार्घ अर्पण करार पाशापाशी डॉ विधानचंद्र राय महान कृतित्व कथा तुले धरें उपस्थित विशिष्ट व्यक्तिबर्ग नन स्टपेजे गाड़ी ना दाड़ करान सरकारी बस चालक और कंडक्टर के बेधरक मारधर अभियोग उठल कैक जत्री बिुदे बृहस्पतिवार सन्ध्या घटनाटी घटे उत्तर दिनाजपुर जिलार करणदिघी थाना विलासपुर एलकाय घटनार पर तड़ीघड़ी बस नहीं रायगंज थाना चले आसें आक्रांत चालक और कंडक्टर पुलिस लिखित अभियोग आक्रांतरा आक्रांत चालक मनिरुल मियाँ तूफानगंज डिपो के जत्रीबाही सरकारी बस नहीं रायगंजे दिखे आसें ता पथे करणदिघी बोतलबाड़ी और विलासपुर मध्यवर्ती स्थान नन स्टपेजे गाड़ी दाड़ कराते बलाते कैक जत्री क्योंकि कंडक्टर गाड़ी ना दाड़ करान शुरू है बत्सा एरपर गाड़ी मध्य ता कंडक्टर के बेधरक मारते शुरू कर रायगंज उदयपुर कांग्रेस दल के पक्ष से डॉक्टर्स डे पालन हलो उदयपुर चिकित्सक उत्तरीय पड़िए और स्मारक उपहार दिए संवर्धन जाना है एदिन डॉक्टर्स डे पालन कर्मसूची उपस्थित छिलेन असीम मंडल आशीष कर उत्तम कर सह अन्यरा शुक्रवार प्रयात प्राक्तन मुख्यमंत्री डॉ विधानचंद्र राय जन्म और प्रयाण दिवस पालन करल मालदार इंग्रेजबाजार पौरसभा और इंडियन मेडिकल एसोसिएशन एदिन शहर मनस्कामना रोड एलकाय डॉ विधानचंद्र रायर आबक्ष मूर्ति माल्यदान कर श्रद्धा निवेदन करें उपस्थित व्यक्तिबर्ग पौरसभा चेयरमैन कृष्णेंदु नारायण चौधरी इंडियन मेडिकल एसोसिएशन जिला सभापति डॉ तापस चक्रवर्ती सह अन्यरा उपस्थित छिलेन एदिन कर्मसूची एकदिके भगवान जगन्नाथ बलराम और देवी सुभद्रा रथर दड़ी टान देवें पुण्यार्थी ठीक से ही समय मर्ते देवी दुर्गार पुजो सूचना हिसाब से काठाम पुजो करें विभिन्न मंदिर और बनेदीबाड़ पुजो जोक्तारा बहु जुग जुगान धरे चिराचरित प्रथा और धर्मीय रीति मेने रथजात्रा उत्सव दिन ही देवी दुर्गार काठाम पुजो अनुष्ठित बनेदीबाड़ी दुर्गोत्सवगे से ही मत शुक्रवार शुभ रथजात्रा उत्सव दिन सकाल सकाल रायगंज शहरे बनेदीबाड़ी दुर्गोत्सव सूचना हो गल काठाम पुजो मत दिए गत कयेक दिनेर टाना बृष्टिते भेंगे गेल इस्लामपुरेर दलमचा नदीर ओपर थाका बाशेर साकोटी फले जोगाजोग विपर्यस्त हये पड़ेछे माटिकुंडा एक नम्बर ग्राम पंचायतेर विभिन्न ग्रामे प्रतिनियत एई साको दिये यातायात करे प्राय कयेक हजार मानुष किन्तु साको भेंगे जाबार कारणे चरम समस्याय पड़ेछे ग्रामबासीरा स्थायी सेतुर जन्य विभिन्न जायगाय दरबार करा हलेओ ता पूरण ना हवाय क्षोभे फुसछेन एलाकाबासीरा শহরের পাশাপাশি কালিয়াগঞ্জ ব্লকের কুনোর অনন্তপুর গালিমগাঁও সহ একাধিক গ্রামে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রথযাত্রা উৎসব পালিত হল এদিন হাজার হাজার ভক্তদের পাশাপাশি রথের দড়িতে টান দেন ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য তৃণমূল নেতা হিরণময় সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব রথযাত্রাকে কেন্দ্র করে মেলা আয়োজিত হল ইটাহারে শুক্রবার ইটাহার থানার হাঁসুয়া স্বামীনাথ মন্দির কমিটির উদ্যোগে হাঁসুয়া মন্দির প্রাঙ্গণে বসে মেলা যেখানে দোকানিরা বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে বসেন এদিন মেলা দেখতে এলাকাবাসীদের ভিড় ছিল চোখে পড়ার মতো সারা বিশ্বের পাশাপাশি রথযাত্রা উৎসবে সামিল হল মালদা জেলার মানিকচকের মথুরাপুরের বাসিন্দারা শুক্রবার বিকেলে মথুরাপুরের হরিবাসর মন্দির থেকে এই রথযাত্রার সূচনা হয় রথের দড়ি টানতে হাজার হাজার পুণ্যার্থীরা ভিড় জমান এদিন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হল দুই মহিলা সহ পাঁচজন শুক্রবার দুর্ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক ব্লকের ভুকনি ব্রিজের ওপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভুকনি থানার পুলিশ কর্মীরা আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে দুর্ঘটনাগ্রস্ত মোটরবাইক দুটিকে আটক করেছে ভুকনি থানার পুলিশ
শুক্রবার রথযাত্রা উৎসবে মাতলেন রতুয়ার বাসিন্দারা। এদিন রথযাত্রা উৎসবে সামিল হয়েছিলেন প্রচুর ভক্তরা। এই উপলক্ষে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। চলতি বর্ষায় বিপজ্জনক পরিস্থিতির মধ্যে রয়েছে ময়নাগুড়ি 15 নম্বর এবং 16 নম্বর ওয়ার্ডের নদীর পার সংলগ্ন এলাকার বাসিন্দারা। অভিযোগ, নদীর পারের বাঁধের জালি ভেঙে গিয়ে বাঁধের পাথর ক্রমাগত নদীতে পড়ে যেতে শুরু করেছে, আর সেই কারণে যে কোনো সময় বড় ধরনের বিপদের আশঙ্কায় আশঙ্কিত তারা। এদিন দুটি ওয়ার্ড পরিদর্শনে আসেন 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ চক্রবর্তী। সামনেই দুর্গাপুজো, তার আগেই ময়নাগুড়ির বিগ বাজেটের পুজোগুলির প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শুক্রবার রথযাত্রার পূর্ণলগ্নে ময়নাগুড়ির বিবেকানন্দ ক্লাবের দুর্গাপুজোর জন্য খুঁটি পুজো এবং কাঠামো পুজোর আয়োজন করা হলো। এই পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল বিবেকানন্দ ক্লাবের দুর্গাপুজোর ডামাডোল। খবরের জেরে সাহায্য পেল ময়নাগুড়ি ব্লকের চুড়াফান্ডার গ্রাম পঞ্চায়েতের বিপুল বর্মন। গত 1.5 বছর আগে একটি দুর্ঘটনায় তার পা ভেঙে যায়। এরপর আর্থিক সমস্যার দরুন পায়ের অবস্থা খুব খারাপ হতে থাকে। বর্তমানে চিকিৎসা করলেও এখনো প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন তাদের। অন্যদিকে বিপুলের পরিবার সমস্ত জমি জায়গা বিক্রি করে সর্বস্বান্ত হয়ে পড়েন। এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ায় সাহায্য পেল বিপুল বর্মন। শুক্রবার সাংবাদিকদের হাত দিয়ে সাহায্য বিপুলের হাতে তুলে দেওয়া হয়। এই সাহায্য পেয়ে বিপুল ধন্যবাদ জানিয়েছে সাহায্যের প্রার্থনায় সাড়া দেওয়া সকল মানুষকে। ডুয়ার্সে প্রতিনিয়ত হাতির আক্রমণ শোনা যায়। সেই রকমই একটি ঘটনা ঘটল ক্রান্তি ব্লকের 16 ঘড়িয়ার এলাকায়। শুক্রবার ভোররাতে আনুমানিক 3টের সময় হাতির আক্রমণে ঘরবাড়ি ভেঙে তছনছ হয়ে যায়। কোনো ক্রমে প্রাণে বেঁচে যান কয়েকটি পরিবারের সদস্যরা। এরপর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি পরিদর্শন করা হলো। গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল মোতালেবের উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে পলিথিন দেওয়া হলো। শুক্রবার রথযাত্রা, পূজার্চনার মধ্য দিয়ে রথের দড়িতে টান দিলেন করণদিঘিবাসী। এদিন করণদিঘির পিছলা থেকে রথযাত্রার সূচনা হয়। গোটা এলাকা পরিক্রমার পর পিছলা এলাকায় মাসির বাড়িতে পৌঁছয় রথ, যাকে ঘিরে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন সকলেই। আগুনে পড়ে ছাই হল একটি মুদিখানা দোকান। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত আলতাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মিনাপুর গ্রামে। দোকান মালিক ফাঁকের উদ্দিন বলেন, রাত্রি 1টা নাগাদ আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় দোকানে থাকা জিনিসপত্র। এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রায় 5 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দোকান মালিক। খবর পেয়ে ঘটনাস্থলে করণদিঘি থানার পুলিশ কর্মীরা আসে। কি করে দোকানে আগুন লাগলো তা খতিয়ে দেখছে করণদিঘি থানার পুলিশ। জগন্নাথ দেবের রথের চাকা ঘোরার সাথে সাথে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ঢাকে কাঠি পড়ে গেল। শুক্রবার বালুরঘাট শহরের বিগ বাজেটে পুজো কমিটি কচিকলা একাডেমির খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এবছর কচিকলা একাডেমির পুজো বাজেট ধরা হয়েছে 15 লক্ষ টাকা। করোনা আবহে বিগত 2 বছর ধরে সরকারি নির্দেশিকা মেনেই এই ক্লাব তাদের পুজো সম্পন্ন করে আসছে। এবছরও কোভিড বিধি অনেকটা শিথিল, তবুও এবছর সরকারের পক্ষ থেকে যে সমস্ত নির্দেশিকা দেওয়া হবে ক্লাবগুলিকে তা সম্পূর্ণ মেনেই তাদের পুজো সম্পন্ন করবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কালিয়াগঞ্জে তারাবাজারে বেহাল হয়ে থাকা শৌচালয়টি সংস্কারের দাবি তুললেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে সেটি ব্যবহারের অযোগ্য হয়ে থাকলেও পুর কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। এমনকি পাশে একটি নতুন শৌচালয় তৈরি হলেও সেটিও জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়নি, ফলে ক্ষুব্ধ এলাকাবাসীরা অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি তুলেছেন তারা। রাজ্য সরকারের উদ্যোগে এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে শুক্রবার সূচনা হলো হাইব্রিড সিসিইউ এসডি ইউনিট। এদিন এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়, মেডিকেল কলেজের এমএসভিপি পুরঞ্জয় সাহা সহ অন্যান্য চিকিৎসকেরা। উল্লেখ্য, আগে মালদা মেডিকেল কলেজে 12টি সিসিইউ এসডি ইউনিট ছিল, পাশাপাশি মাতৃমাতা 4টি এবং কোভিড ওয়ার্ডে আরো 20টি ছিল। এবারে নতুন করে আরো 24টি হাইব্রিড সিসিইউ বেডের সূচনা করা হলো। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা ব্যবস্থা সকলের মধ্যে পৌঁছে দিতে উদ্যোগ বলে জানিয়েছেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ঝড় এলাকায়। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুর মাজু গ্রামের যাদবপাটি এলাকায়। গতকাল রাতে 2 পরিবারের মধ্যে তুমুল অশান্তি হয় বলে স্থানীয় সূত্রে খবর। এরপরে ওই যুবককে কে বা কারা রাতের অন্ধকারে মেরে বিভস্ত অবস্থায় গাছের মধ্যে টাঙিয়ে দিয়ে চলে যায়। যুবকের শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। রক্তাক্ত অবস্থায় তাকে দেখেই পুলিশের সন্দেহ হয় যে খুন করে তাকে টাঙিয়ে দিয়ে যাওয়া হয়েছে। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়ে তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানা পুলিশ। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে মালদার রতুয়া 2 নম্বর ব্লকের মহারাজপুর এলাকায় পাকা রাস্তা নির্মাণ কাজের সূচনা হলো শুক্রবার। এদিন রাস্তা কাজের সূচনা করেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। এই রাস্তা নির্মাণের ফলে পার্শ্ববর্তী বেশ কিছু গ্রামের মানুষ উপকৃত হবেন, এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসীরা। এদিনের কর্মসূচিতে বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নাবালিকা এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষককে ধরে গণপিটুনি দিল স্থানীয় বাসিন্দারা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের শেড কলোনি ফুলতলা এলাকার এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে তৎক্ষণাৎ আসে কালিয়াগঞ্জ থানা পুলিশ। উত্তেজিত স্থানীয় বাসিন্দাদের হাত থেকে অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ।
শুক্রবার রথযাত্রা উৎসব হিন্দু ধর্মে বর্ণিত অন্যতম এই সনাতন উৎসব পালিত হচ্ছে কালিয়াগঞ্জে। এদিন কালিয়াগঞ্জ ঐতিহ্যবাহী নাট মন্দির থেকে রথযাত্রা আয়োজন করা হয়। মন্দিরে পুরনো রথ নষ্ট হয়ে যাওয়ায় 4.5 লক্ষ টাকা ব্যয় নতুন রথ তৈরি করা হয়েছে। পাশাপাশি প্রায় 9 লক্ষ টাকা ব্যয় জগন্নাথ দেবের জন্য নতুন মন্দির নির্মাণ করা হয়েছে। মন্দিরের রথের শুক্রবার উদ্বোধন করা হয়। এই উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়েছে নাট মন্দির প্রাঙ্গণে। পাশাপাশি রথযাত্রা উৎসবকে ঘিরে 7 দিনব্যাপী বিশাল মেলার আয়োজন করা হয়েছে। করোনা বসে গত 2 বছর সেভাবে রাস্তায় দেখা মেলেনি রথে, তবে এবছর করোনা কিছুটা নিয়ন্ত্রণে, তাই রথযাত্রা আনন্দে মাতল উৎসবপ্রেমী মানুষ। শুক্রবার ইটাহার ব্লকে বিভিন্ন মন্দির রথ উপলক্ষে নানান বাদ্যি সহযোগে পুজো দিতে দেখা যায় ভক্তদের। মালদা কালেক্টরেট এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হলো শুক্রবার। এদিন জেলা প্রশাসনিক ভবন চত্বর অবস্থিত রামকিঙ্কর বেইজ আর্ট গ্যালারি প্রাঙ্গণে আয়োজিত শিবিরে রক্তদান করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, সদর মহকুমা শাসক সুরেশ চন্দ্র রানু, পাশাপাশি আয়োজক সংগঠনের সদস্যরাও এদিন রক্তদান করেছেন। ঘরে বিদ্যুতের শক খেয়ে মৃত্যু হলো এক মহিলার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানা মথুরাপুর এলাকায়। মৃতার নাম রীনা বর্মন, বয়স 42 বছর। পরিবার সূত্রে খবর, এদিন ঘরের দরজা খুলে ভেতরে ঢুকতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় রীনা দেবীর। এদিন পরিবারের লোকজন দেহ সৎকারে উদ্যোগ নিলে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। শোয়ার ঘর থেকে এক বৃদ্ধের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়ালো মালদা চাঁচল থানার সুতি এলাকায়। মৃত বৃদ্ধের নাম কুতুবুদ্দিন মণ্ডল। এদিন পরিবারের লোকেরা বৃদ্ধকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। খবর পেয়ে চাঁচল থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠায়। যদিও কিভাবে ওই বৃদ্ধের মৃত্যু হলো তা খতিয়ে দেখছে পুলিশ। মালদা মেডিকেল কলেজে ডক্টর বিধানচন্দ্র রায় নামাঙ্কিত উদ্যানের উদ্বোধন করা হলো শুক্রবার। মেডিকেল কলেজ প্রাঙ্গণে নির্মিত এই উদ্যানের উদ্বোধন করেন জেলাশাসক তথা মালদা মেডিকেল কলেজের পরিচালন সমিতির সভাপতি নীতিন সিংহানিয়া। মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এ উপলক্ষে আয়োজিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। মালদা মেডিকেল কলেজে ডক্টর বিধানচন্দ্র রায়ের নামাঙ্কিত উদ্যানের উদ্বোধন করা হলো শুক্রবার। মেডিকেল কলেজ প্রাঙ্গণে নির্মিত উদ্যানের উদ্বোধন করেন জেলাশাসক তথা মালদা মেডিকেল কলেজের পরিচালন সমিতির সভাপতি নীতিন সিংহানিয়া। মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এই উপলক্ষে আয়োজিত হয় বৃক্ষরোপণ কর্মসূচিও। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে রোগী এবং তাদের আত্মীয়দের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। শুক্রবার হাসপাতালে বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল পরিষেবার উদ্বোধন করলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপপৌরপতি ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি দীপা সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ সহ হাসপাতালের চিকিৎসকেরা। রায়গঞ্জের সুপার মার্কেটে একটি ওষুধের ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকে ডক্টরস ডে পালন করা হলো। তাপস মণ্ডল, ভাস্কর চ্যাটার্জি, সঞ্জয় সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিদ্যুৎ ব্যানার্জিকে উত্তরীয় পরিয়ে স্মারক এবং উপহার দিয়ে সংবর্ধনা জানান। ডক্টরস ডের দিনে তাদের শপথ, মুমূর্ষ মানুষদের পাশে দাঁড়ানো। মানবতার প্রতীক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনকে ডক্টরস ডে হিসেবে পালন করছে সারা রাজ্য। চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুক্রবার দিনভর নানান কর্মসূচির মাধ্যমে রায়গঞ্জের বিধানমঞ্চে বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এই চিকিৎসা শিবিরে বিনামূল্যে রোগী দেখেন আইএমএর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক ডক্টর সোমনাথ চ্যাটার্জি, ডক্টর বিপুল ঘোষ সহ অন্যান্য চিকিৎসকেরা। রায়গঞ্জ শহরের বহু দুস্থ মানুষ এদিনের এই চিকিৎসা শিবিরে এসে চিকিৎসা করান। করোনা প্রকোপ কেটে 2 বছর বাদে ফের রথযাত্রায় সামিল হলো মালদাবাসী। শুক্রবার মালদার ইসকন কর্তৃপক্ষের উদ্যোগে বের করা হলো রথ। এদিন শহরের নেতাজি মোড় থেকে শুরু হয় রথযাত্রা। রথের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ অন্যান্যরা। এদিন রীতিনীতি মেনে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয় রথযাত্রা। নেতাজি মোড় থেকে শুরু হয় বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে পল্লীশ্রী মাঠে পৌঁছবে এই রথ। সেখানে 7 দিন ধরে চলবে নানান ধর্মীয় অনুষ্ঠান, পাশাপাশি প্রতিদিন ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। শুক্রবার ডক্টরস ডে উপলক্ষে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা জেলা শাখার উদ্যোগে গাজল গ্রামীণ হাসপাতালে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতালের চিকিৎসকদের সংবর্ধনা জানানো হয়। এছাড়াও গাজল থানার পক্ষ থেকে এদিন হাসপাতালের চিকিৎসকদের ফুলের তোড়া মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। গাজল থানার ভারপ্রাপ্ত আইসি অক্ষয় পাল, এএসআই শুভেন্দু বিকাশপতি, গাজল ব্লক স্বাস্থ্য আধিকারিক রবির কুমার দাস, গাজল হাসপাতালের চিকিৎসক বৃন্দাবন রায় সহ অন্যান্য বিশিষ্ট জনেরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিগত 2 বছর রথযাত্রা উৎসবে মানুষের ভিড় সেভাবে লক্ষণীয় না হলেও এবছর করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে থাকায় রথের দড়ি টানতে রাস্তায় ঢল নেমেছে ভক্তদের। শুক্রবার ইটাহার ব্লকের 1000 মানুষ রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করেন। জগন্নাথ বলরাম সুভদ্রকে রথে চাপিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয় অগণিত ভক্ত। তবে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘির সাধনপুর গ্রামে রথযাত্রা উৎসব ঘিরে মেতে উঠেছেন সাধারণ মানুষজন।
सकाल चले पूजा अर्चना एदिन रथजात्रा उत्सव घिरे साधनपुर मंदिरे सकाल भक्त भीड़ जमे दूर दूरान्त बहु भक्त आसें मंदिरे साधनपुर मंदिर कमिटी सदस्य खगेंद्रनाथ सिंह जानिएछेन रथजात्रा उपलक्षे भक्तरा आसछेन मंदिरे पुजो दिते बसेछे मेला मंदिर कमिटी पक्ष भक्त मध्य प्रसाद वितरण करा हय। गोपन सूत्रे पा खबर भित्तिते बेश कयेकटी उट उद्धार करल डालकला थानार पुलिस उद्धार हवा उटगुलिर मध्य एक उट असुस्थ हये माराओ जाय असुस्थ हये पड़े बाकी उटगुलिओ एदिन उद्धार हवा उटगुलिके देखते भीड़ उपचे पड़े डालकलार पातनर खोआरे उटगुलि कोथा थेके कोथाय निये जाओया हच्छिल बा सेगुलि पाचार करा हच्छिल किना तार तदंत शुरू करेछे डालकला थानार पुलिस। डॉक्टर विधानचंद्र रायर जन्मदिवस उपलक्षे आशाकर्मी ब्लक स्वास्थ्य आधिकारिक उद्योगे रक्तदान शिविर अनुष्ठित हल हेमदाबाद हासपाताले शुक्रवार दुपुरे रक्तदान शिविर अनुष्ठित है सेखाने 85 जन रक्तदाता रक्तदान करें प्रत्येक रक्तदातार हाते शंसापत्र तुले देवा है ब्लक स्वास्थ्य आधिकारिक प्रेगांक विश्वास छाड़ाओ देवतो सरकार खैरुल आलम सह अन्य विशिष्टजनेरा उपस्थित छिलेन एई रक्तदान शिविरे। डॉक्टर्स डे उपलक्षे संवर्धना जानो हल हेमदाबाद हासपाताल चिकित्सक हेमदाबाद स्वेच्छासेवी संगठन हेमदाबाद ब्लाड आर्मिर पक्ष के शुक्रवार दुपुरे हेमदाबाद ब्लक स्वास्थ्य आधिकारिक चिकित्सक मृगांक विश्वास सह बाकी चिकित्सक फुलर तोड़ा दिए उत्तरीय पड़िए संवर्धना जाना है पशाशी प्रति मानुष के सुस्थ और सबल रखते चिकित्सक भूमिका नहीं आलोचना है हेमदाबाद ब्लाड आर्मिर सभापति जाहिद आखतार सह अनिर्बाण मंडल विप्लव दास सह नाना उपस्थित छें एदिन कर्मसूची। शुक्रवार रथजात्रा एदिन जगन्नाथ बलराम और सुभद्रा रथ चेपे मासिर बाड़ी उद्देश्य रवाना हन और निजे नानान मनस्कामना निये रथेर दड़ीते टान दीते अगणित भक्त जमायत हन गोटा राज्येर पाशापाशी मालदा जिलार गाजुल ब्लकेओ साड़म्बरे एदिन पालित होच्छे रथजात्रा उत्सव तबे रथ चलाकालीन जाते कोनो बेग पेते ना हय से कारणे गाजुलेर कदुबाड़ी हाईवे ट्राफिक इनचार्ज मंसूर आलीर नेतृत्वे गाजुल शहरे रास्ताय चलछे पुलिशेर टहलदारी जे समस्त दोकानीरा रास्तार धारे तादेर दोकानेर जिनिसपत्र रेखेछेन पुलिशी तत्परतायो सेगुलि सरिये रास्ता परिष्कारेर काज चलछे जोर कदमे। हेमदाबादेर विभिन्न प्रान्तेर पाशापाशी रथ उत्सव अनुष्ठित हलो हेमदाबाद ब्लकेर बाहाड़ाइल एलाकाय शुक्रवार दुपुरे रथ उत्सवे उपस्थित छिलेन बरंदिकिर विधायक गौतम पाल उत्तर दिनाजपुर जिला परिषदेर कर्माध्यक्ष पम्पा पाल सह अन्यरा पाशापाशी रथके केंद्र करे बाहाड़ाइल एलाकाय बाउल उत्सव अनुष्ठित हय सप्ताहव्यापी। हेमदाबादेर बारुईबाड़ी रथ उत्सव कमिटीर उद्योगे रथजात्रा अनुष्ठित हलो हेमदाबादे शुक्रवार दुपुरे मंदिर प्रांगण थेके बेर हये एई रथ रायगंज बालुरघाट राज्य सड़क धरे हेमदाबाद सदर एलाका परिक्रमा करे रथजात्रा अंशग्रहणकारी आगत भक्तदेर परिसेवा दिते विशेष उद्योग ग्रहण करलो इटाहार ब्लकेर बुढ़ीहाट ग्रामेर बासिंदारा शुक्रवार इटाहार ब्लकेर दुर्गापुर अंचलेर रथजात्रा अंशग्रहणकारी आगत भक्तदेर मध्ये ठंडा पानीयो सह भोग वितरण करा हय। रथजात्रा उत्सवे मेते उठल कालियागंजेर विभिन्न एलाकार मानुषेरा कालियागंजेर आमबागान माठ संलग्न मणिबाग पाड़ाय जय गोसाई एवं चानु घोषेर उद्योगे रथजात्रा उत्सवेर आयोजन करा हय एबछर एबारे चतुर्थतम वर्षे पदार्पण करेछे तादेर रथजात्रा उत्सव रथेर दड़िते टान दिते एदिन प्रचुर मानुषेर समागम घटे। शुक्रवार रथजात्रार उत्सवे सामिल हलेन गाजलबासी एदिन ब्लकेर कदुबाड़ी धर्मतला मोड़ सह विभिन्न एलाकार रथ ब्लकेर विभिन्न एलाका परिक्रमा करे विगत दुबछर करोनार कारणे रथजात्रा आड़म्बरहीन थाकलेओ एबछर रथजात्रा अनेकटाई जाकजमकपूर्ण देखा मेले प्रचुर भक्तेर एदिन सुसज्जित रथे जगन्नाथ बलराम एबं सुभद्राके मासिर बाड़ीर उद्देश्ये निये जाओया हय प्रचुर भक्त एदिन रथेर दड़िते टान देन मनस्कामना पूरणेर आशाय़।